বন্ধুরা, আশা করি আপনারা সবাই আছেন ভালো। তো এটা হলো হ্যাভেলস বিএলডিসি ফ্যানের রিমোট। আমি যে ফ্যানটা কিনছি এইটা প্রায় 2 বছর হয়ে গেছে। এখনো পর্যন্ত ঠিকঠাক কাজ করতেছে। অন করতেছি, এটা হলো ফ্যানের রিমোট, এটা অন অফের, এটা হলো অন করতেছি। এই ফ্যানের প্রথমে একটা হইলো খুব আস্তে আস্তে স্পিডটা হয়, ওই যে দেখেন, কিন্তু একদম স্মুথ, কোনো ইয়ে নাই। চাইরে দিলাম, চাইরে স্পিড। আর এটা হইলো এখন তো একদম দিছি, পাঁচে দিয়ে দিছি। হাওয়া কিন্তু আপনার একদম ঘরের চারিদিকে। 3 নম্বরে